জয় মহাপ্রভু। হরি বল। জয় নিতাই। হরি বল। জয় মহাপ্রভু। নিতাই গৌর হরি বল, হরি বল। জয় রাধেশ্যাম। একটু ভাষণ। হরি বল, হরি বল। দূর দূরান্ত হইতে আগত আমার গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, আপনারা সবাই আজ হরি কথা শোনার অভিপ্রায় অন্তরে লয়ে কেবল চাতক পাখির ন্যায় চেয়ে আছেন আসর প্রাঙ্গণে। বাবা, চাতক পাখি জগতে কি সেবা করে বাবা? বর্ষণের জল বিনা চাতক সেবা করে না। আচ্ছা মা, এই নদী নালাই খালি বিলে এমনকি মহাসাগরে জলের অভাব পড়েছে, চাতক কি পারত না একটু জল পান করে তার এই যে তিতা পরাণটা জুড়াইতে? পারত না বাবা? পারত, কিন্তু কেন এই নদী নালার খালি বিলের জল, কেন ওই মহাসাগরের জল চাতক সেবা করে না? কারণ চাতক বস্তু চেনে রে মা, চাতক জল চেনে। সেই চাতক গগন পাথে পনে চেয়ে থাকে দয়াময়, কবে তোমারই কৃপা হবে একটু বর্ষণের জল সেবা করে আমার এই তাপিত প্রাণটা জুড়াবো। তেমন আজ চাতক পাখি আপনারা কেন এই জাগতিক জগতের যদি তৃষ্ণা পায়, এক গ্লাস জলেই তা নিবারণ হয় রে মা। কিন্তু জানি না একবারে কৃষ্ণ পিপাসা লাগে, কৃষ্ণ নামের পিপাসা লাগে, ইহ জাগতিক জগতের এক গ্লাস কেন? যদি তুমি বালতি বালতি জন সেবা করো, এই কৃষ্ণ পিপাসা নিবারণ হয় না। জগতে কৃষ্ণ নামে যারা ডুবে গেছে, জগতে যারা শুদ্ধ বৈষ্ণব, যারা শুদ্ধ বৈষ্ণবী, যারা কৃষ্ণ নামের রস এক বিন্দু পান করেছে, তাদের আর ভালো লাগে না আন কথা, কৃষ্ণ কথা ছাড়া তাদের কর্ণগোচরে আন কথা পৌঁছায় না। যারা কৃষ্ণ নামকে ভালোবাসে, যারা ঢাকার মতো ডাল জানে, হৃদয়ে প্রেম লয়ে ভক্তি লয়ে অনুরাগের ঘরে বসে যেই ভক্তগণ একেবারে ডাকে রে মা, যারা কৃষ্ণ নামে ডুবে গেছে, তাদের এই বাহ্যিক কথা বাহ্যিক জ্ঞান আর ভালো লাগে না। তবে আজ আপনারা যে প্রেমধন কৃষ্ণ ভক্তির বাঞ্ছা, কৃষ্ণ পিপাসু হয়ে আসরে বসে আছেন বাবা, আমি যে সে হরি কথা জানি না গো, আমি বড়ই অধম। এই অল্প বয়সে কৃষ্ণ ভজনের ঘরে আমি প্রবেশ করতে পারিনি। যে কৃষ্ণ ধনের
ধনী আমি নিজে হতে পারিনি, সে ধন কেমন করে আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবীর বদনে কেবল সিঞ্চন করে দেব? সম্ভব নয়। তবে হ্যাঁ, একবার যদি গৌরহরি কৃপা করে এই অধমান হৃদয়ে এসে বসে অবস্থানে করে তার লীলা তিনি বর্ণনা করে, তবেই না আমি বলতে সক্ষম হব। কেননা জগতে হরি কথা বলার ক্ষমতা কাহারও নাই বাবা। আপনারা কি বলতে পারবেন যে আমরা নিজের ইচ্ছায় এসেছি হরিবাসরে? না, আমার গৌরহরি ওই ভক্তগণকে হৃদয়ে আকর্ষণ করে। ইহ জাগতিক জগতে চম্বুক আর লোহা যেমন একে অপরকে আকর্ষণ করে, তদ্রূপ আমার গৌরহরিও আজ ভক্তগণকে আকর্ষণ করেছে বলেই তো ওই মায়ার ঘরে পরিত্যাগ করে কৃষ্ণ নামের পিপাসু হয়ে সবাই ছুটে এসেছে। কেন? আকর্ষণ বিকর্ষণ ঘটেছে বলেই তো বাবা। তাই তো আপনারা ছুটে এসেছে। তবে মা, আমরা যে লীলাটি পরিবেশন করতে চলেছি এবং আপনারা শ্রবণ করতে চলেছে, তাহা হলো আমার শ্রীমতী রাধারানী খণ্ডিতা লীলা। বড় বিয়োগ ব্যথা। কেননা একটা রমণী এই ব্যথাটা ভালো বোঝে। কোন ব্যথা? ফুলসজ্জা সাজাইয়ে নিয়ে যদি বসে থাকে আর যদি তার এই মনের মানুষটা না আসে, তার স্বামী যদি সারা রজনী মনোবাঞ্ছা পুরাবান তরে যদি তার প্রতি না আসে, সে রমণীর হৃদয়ে যে কি আঘাত, কি ব্যথা, কেবল যার জীবনে ঘটেছে এ ব্যথা সেই জানে। কেননা ব্যথার ব্যথিক না হইলে জগতে কি কেউ ব্যথা বোঝে না? বোঝে না। তো আমার শ্রীমতী রাধারানী বাসর সাজিয়ে নিয়ে বসেছিল। রাত বাসর সাজিয়ে নিয়ে বসেছিল কেবল পরাণ বধূর লাগি, আজ মনোবাঞ্ছা পুরাবে বলে। কিন্তু আমার গোবিন্দ এক ভক্তের মনোবাঞ্ছা পুরাতে গিয়ে আরেক ভক্তের হৃদয় আঘাত লেগেছে। সে কে? না চন্দ্রাবলী। আজ রজনীতে চন্দ্রাবলী হলো ভাগ্যবতী রমণী। কেন? চন্দ্রাবলী বহুদিন ধরে আমার পরাণ বধূকে স্মরণ করেছিল। হে দয়াময়, জন্ম জন্ম ধরে চাই না, প্রতিটা রজনীতেও চাই না, শুধুমাত্র একটি রজনীতে এই অধমান হৃদয়ে এসে এই পুষ্পে বসে কৃষ্ণরূপী ভ্রমণ যদি একবার মধু পান করতে, তাহলে আমার নারী জন্ম ধন্য হয়ে যেত। তাই গৌর হরি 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 তোমাগো প্রথমে গৌরচন্দ্রিকা আস্বাদন করব, তারপর মধুময় মধুর শ্রী বৃন্দাবন লীলায় গমন করি। বৃন্দাবন লীলায় আমরা আস্বাদনও করব। তবে আমার এই খণ্ডিতা লীলায় অনেক অনেক ভুল ত্রুটি রসভাস হবেই হবে। আমাকে আপনারা নিজের ছোট বোন মনে করে, নিজ কন্যা মনে করে, নিজ আপন জন মনে করে আমার অপরাধগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা মা, যারা আপন ভাবা যায়
সে যত বড়ই অপরাধ করুক না কেন তার কিন্তু অপরাধ ক্ষমা করা যায়। তো আমার সকল অপরাধ আপনারা ক্ষমা করবে। আমার এই ক্ষুদ্র সম্প্রদায় হইতে আপনাদের শ্রী চরণে জানায় শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এসো জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গো দানাদি প্রীতি প্রেমানন্দে হরি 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 বা আমার গোরা চন্দে ওরে বিরসমা বয়া হরি বল রাধে। হরে কৃষ্ণ আমার গোরা চন্দে বিরসবা কি ভাব পরল মনে গোটার সজায়লো নয়া কি ভাব পড়িল মনে আমার সজল না ওরে নয়ন রে
ওরে কি ভাব হরিল মনে অগর সজল না নয়নে হে